তো কোথায় থেকে আপনারা এরকম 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 সাউন্ড এফেক্ট ডাউনলোড করতে পারেন আপনাদের ভিডিওর জন্য, যেটা আপনাদের ভিডিওতে ইউজ করলে আপনাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইট ইস্যু আসবে না। তো এরকম সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার জন্য ইউটিউবের একটি অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেখান থেকে আপনারা এরকম লক্ষাধিক সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন। আপনাদের ভিডিওতে কোনো প্রকার অ্যাক্টিভিটি দিতে হবে না, আর এর জন্য আপনাকে কোনো পেও করতে হবে না। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আপনাদের ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেবেন। তারপর আপনাদের লোগোতে ক্লিক করে ইউটিউব স্টুডিওটি ওপেন করে নেবেন। তারপরে এখানে নিচে স্ক্রল করবেন। তারপরে এখানে দেখতে পারতেছেন অডিও লাইব্রেরি, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। তারপর সাউন্ড এফেক্ট ডাউনলোড করার জন্য জাস্ট এখানে দেখতে পারতেছেন সাউন্ড এফেক্ট, এখানে ক্লিক করবেন। তো এখানে অনেক সাউন্ড এফেক্ট আছে, আপনারা চাইলে আপনাদের মন মতন সাউন্ড এফেক্ট চুজ করে নিতে পারেন। যেমন কার ড্রাইভিং, প্লে করে দেখে দিই একটা। তো এইখানের অসুবিধাটাই হলো আমাদের যে মনের মতন সাউন্ড এফেক্টটা চাই ওইটা আমাদের খুঁজে বাই করতে অনেক অসুবিধা হয়। তো খোঁজার জন্য জাস্ট আপনাদেরকে এখানে ফিল্টারে ক্লিক করতে হবে। তারপর আপনারা চাইলে এখানে ক্যাটাগরি চুজ করে নিতে পারেন যে কোন টাইপের লাগবে, কিংবা আপনারা যদি ওই সাউন্ড এফেক্টের নামটা জানেন তাহলে এখানে জাস্ট ট্র্যাক টাইটেলে ক্লিক করে আপনাদের ওই নামটি দিয়ে দেবেন। তো আমরা এখানে একটা নাম দিয়ে সার্চ দিয়ে দিই। তো দেখুন পপ দিয়ে করলাম, শো করলাম, এখানে আমাদের দুইটা শো করতেছে, দুইটা প্লে করে দেখে দিই আপনাদেরকে। সেটা প্লে করে দেখে দিই। তো এইভাবে চাইলে আপনাদের সাউন্ড এফেক্টটি সার্চ দিয়ে বের করে নিতে পারেন। তো কীভাবে ডাউনলোড করবেন, জাস্ট এটা ট্র্যাকের উপরে মাউসটা নিয়ে গেলে এখানে দেখতে পারবেন ডাউনলোড, জাস্ট এটা ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ওই সাউন্ড এফেক্টটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন ডাউনলোড হয়ে গেল। তারপর আপনারা চাইলে এটা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারেন, কোনো প্রকার কপিরাইট ইস্যু আসবে না। তো আপনাদের কোন টাইপের সাউন্ড এফেক্ট লাগবে জাস্ট আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন, আমি ওই টাইপের ট্র্যাকের নামটি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো চলুন আমাদের সেকেন্ড ওয়েটি দেখিয়ে দিই। তো আমাদের সেকেন্ড ওয়েটি হলো মোবাইলের একটি অ্যাপ্লিকেশন নামটি হলো ক্যাপকাট। আপনারা প্লে স্টোর, অ্যাপেল স্টোর দুই জায়গায় পেয়ে যাবেন। তো ডাউনলোড করে জাস্ট ওপেন করে নেবেন। তারপর আপনাদের যে ভিডিওতে সাউন্ড এফেক্টটি অ্যাড করতে চান জাস্ট ওই ভিডিওটি ফার্স্ট আপনাদের ওপেন করতে হবে। তো আমি আমার একটা ভিডিও ওপেন করে দিই। তো একটা ভিডিও ওপেন করলাম, এটা আমাদের আগের এডিট করা ভিডিও। আপনারা চাইলে নিউ প্রজেক্টে ক্লিক করে আপনাদের ভিডিওটি চুজ করে ওপেন করে নিতে পারেন। তো ভিডিওটি ওপেন করার পরে এখানে দেখতে পারতেছেন অডিও, জাস্ট অডিওর উপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারতেছেন এফেক্ট, এখানে ক্লিক করবেন। তো এখানে যেগুলো দেখতেছেন সবই সাউন্ড এফেক্ট কপিরাইট ফ্রি। আপনারা চাইলে এখানে ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন, ট্রানজ্যাকশনস, ফ্লাইট, ফুড। তো আপনারা ট্রানজ্যাকশনে কিছু দেখে দিই। তো এখানে অনেক টাইপের আপনাদের সাউন্ড এফেক্ট শো করবে, আপনাদের মনের মতো না, জাস্ট এখানে ক্যাটাগরি সিলেক্ট করে খুঁজে নেবেন। আপনারা চাইলে এখানে সার্চও দিতে পারেন, যে তো একটা দিয়ে দিই, আমরা পপ দিয়ে সার্চ দিই। তো এখানে দেখতে পারতেছেন শো করতেছে, প্লে করে দেখে দিই। তারপর আপনাদের মাউস ক্লিকের একটা সাউন্ড ইফেক্টের লেগে সার্চ দিই, জাস্ট ক্লিক লিখি। তারপরে দেখতে পাচ্ছেন মাউস ইফেক্ট শো করতেছে, কেন ক্লিক। তো এইভাবে চাইলে আপনারা সার্চ দিয়েও আপনাদের সাউন্ড এফেক্টটি খুঁজে পেতে পারেন। আর আপনাদের কোন টাইপের সাউন্ড এফেক্ট লাগবে জাস্ট কমেন্ট সেকশনে বলে যাবেন, আমি রিপ্লাই বলে দেবো ওটার নাম। তো আপনারা যদি অন্য অ্যাপ্লিকেশন ইউজ করেন আপনাদের ভিডিও এডিট করার জন্য, তাহলে কিভাবে এখান থেকে সাউন্ড এফেক্ট ডাউনলোড করবেন। তো ফার্স্টে এটা আমরা কেটে দিই। তো আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে জাস্ট এখানে স্টক ভিডিও এখানে যাবেন, সাদা একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তারপরে অ্যাডে ক্লিক করবেন, তো ব্যাকগ্রাউন্ড এগুলো। তারপর আপনারা জাস্ট এখানে অডিও সেকশনে যেয়ে ইফেক্টে যাবেন। তারপরে আপনাদের যে পছন্দের ইফেক্ট আছে ওটা সিলেক্ট করে জাস্ট এখানে ডানে ক্লিক করবেন। তো আপনাদের অডিও ইফেক্টটি এখানে অ্যাড হয়ে গেল, প্লে করে দেখে দিই। তারপরে কি করবেন, জাস্ট আপনাদের এই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তারপরে এই ভিডিও থেকে অডিওটা জাস্ট ওইখানে এক্সপোর্ট করে নেবেন, মানে আপনাদের যে এডিটিং সফটওয়্যার আছে ওইখানে এইখান থেকে অডিওটা এক্সপোর্ট করে নেবেন, মানে এই ভিডিও থেকে এক্সপোর্ট করে নেবেন। তাহলেই হয়ে গেল সিম্পলি। এভাবে আপনারা চাইলে সাউন্ড এফেক্টটি ইউজ করতে পারেন।